হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি একটা এই প্রথম ব্লগ বানাচ্ছি। এর আগে আমি কোনোদিন ব্লগ বানাইনি। আমার চ্যানেলের প্রতিটা ভিডিওই প্রিন্ট রিলেটেড হয়, আর প্রিন্টিং নিয়েই আমি ভিডিও বানাই। তো অনেকেই আমাকে মেসেজ করে জানান যে আমি কি কি কাজ করি, বা আমার কাছে কি কি মেশিন আছে, বা ওই মেশিনে আর কি কি কাজ করা সম্ভব। তো সেই জন্য আজকে দেখতে পাচ্ছেন ওয়েদারটা একটু খারাপ আছে, কাস্টমারও কম, আর তো সেই জন্য ভাবলাম যে আমি আজকে একটা ব্লগ বানিয়ে দিই আপনাদের, যে আমি কি কি কাজ করি, আমার কাছে কি কি মেশিন আছে সেই সব নিয়ে। তো চলুন, আমি এখন ভিডিওটা করছি আমার ছাদ থেকে। এটা আমার দোকানের সামনের দিক, এই যে আমার রিংটা লাগানো আছে সামনে, এই যে রোড, তো দেখতেই পাচ্ছ। এই যে পেছনে চাষবাস হচ্ছে, এখন আলুর সিজন, সব আলু বসিয়েছে, গোটা মাঠকে মাঠ আলু। চলুন দেখাই আমার দোকানটা। দোকানের ফন্ট, এই যে ওপরে একটা বড় করে ব্যানার করা আছে, নিচে একটা ছোট করে ব্যানার করা আছে, দেখাই। এখানে একটা ছোট করে ব্যানার করা আছে, কি কি হয়, গেঞ্জি, টুপি, ব্যাগ, মগ, বোতল, এইসব। আর এই যে এটা আমার দোকান। এখানে এলইডি ফ্রেম কি করে হয়, তো এইখানে গাড়ি স্টিকার হয়। আমার কাছে কিছু ইলেকট্রিক জিনিসও থাকে, আমার বিক্রি হয় বলে আমি তুলি। যেমন ওয়াচ আছে, ক্যামেরা আছে, ড্রোন আছে, বা ব্লগিংয়ের জন্য হেলমেটের মোবাইল হোল্ডার আছে, এমনি মোবাইল হোল্ডার আছে, ব্লুটুথ আছে কিছু, ভ্যারাইটিস মোবাইল কভার। এগুলো কভারের ওপর স্টিকার করে করা আছে, একটা দেখাই। এটা কভারের ওপরই স্টিকার, যে নর্মাল কভার আছে সেই কভারের ওপরেই স্টিকার করা আছে। আর এইগুলো যে একদম অমিনিন কভার আছে, সেগুলো স্টিলের ওপর প্রিন্ট হয়, সেই সব কভার। তাছাড়াও আমি এই ধরনের কিচেন বানাই ব্র্যান্ডের জন্য কাস্টমাইজ করে। তাছাড়া এইগুলো সব ট্যাঙ্ক প্যাড আছে গাড়ির জন্য, আমার এই সবও বিক্রি হয়। এইখানে কাপের ভ্যারাইটিস আছে, প্রিন্ট কাপ হয়, ম্যাজিক মিরার হয়, বোতল হয়। ওখানে এই যে এই ধরনের জিনিস আছে, ছোট ছোট কিছু জিনিস, এই যে কেবিল প্রোটেক্টর, এইসবও রাখি আমি। তো এইগুলো আছে, এই যে রিং টেপ আছে, এটা কাস্টমাইজ স্টিকার। এইগুলোর ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, কাস্টমাইজ স্টিকার কীভাবে বানাতে হয়, কীভাবে বানাই। তাছাড়া আছে ল্যাপটপ স্টিকার, আমি করি ল্যামিনেশন, মোবাইল ল্যামিনেশন, মোবাইল স্টিকার। এই যে মোবাইল স্টিকার, কাস্টমাইজ মোবাইল স্টিকার কীভাবে করতে হয় এইগুলোরও ভিডিও দেওয়া আছে, আমি এখানে মোবাইল স্টিকারও করি। তাছাড়া এই যে এখানে আছে স্টোন, স্টাইলস, এইসবের উপরেও আমি প্রিন্ট করি। এইখানে কিছু প্রিন্টিং আইটেম আছে, এইগুলোতেও করি। এই যে রোটেটিং ল্যাম্প, এটা নিয়েও ভিডিও বানানো আছে, এটাও দেখতে পারেন। তো এইখানে আছে সমস্ত রকমের ভিনাইল আছে, এইগুলো আমি 2 চাকা 4 চাকার যে সমস্ত গাড়ি আছে স্টিকার করি। এইগুলো সব আমার স্টিকার বানানো আছে, এগুলো কিছু আমার স্টিকার বানানো, কিছু রেডিমেড কেনা। এখানে গেঞ্জিতেও আমি প্রিন্ট করি, যেগুলো সাদা গেঞ্জিতে পলিস্টার, সুতি, কটন, যাই হোক, কালো, যেগুলো ডার্ক টি শার্ট, যাই হোক, সবই দিয়ে আমি প্রিন্ট করি। তো আমি এর সঙ্গে সঙ্গে আইডি কার্ডও প্রিন্ট করি, এই যে ভ্যারাইটিস আইডি কার্ডও প্রিন্ট করি। আইডি কার্ডের এই যে সমস্ত লেনিয়ার্ড হয় আইডি কার্ডের ফিতে, এইগুলোও আমি প্রিন্ট করি। তাছাড়া এই যে মাউস প্যাড, কাস্টমাইজ মাউস প্যাডও আমি প্রিন্ট করি, এরও ভিডিও বানানো আছে, এই চ্যানেলে বানিয়ে দেওয়া আছে। এই যে এরকম কাস্টমাইজ মাউস প্যাড, এইগুলো আমি বানাই। তাছাড়া ভিজিটিং কার্ড বানাই, ব্যাচ বানাই, এই ধরনের আইডি কার্ডের যে সমস্ত পিভিসি কার্ড বানাই, পিভিসি কার্ড এখানে আছে, পিভিসি কার্ড বানাই। এবার আমি আপনাদের দেখাই যে আমার কাছে কি কি মেশিন আছে। তো আমার কাছে একটা আছে ক্যামিও 4 প্লটার, এটাতে আমি গেঞ্জির স্টিকার, গাড়ির স্টিকার, মোবাইল স্টিকার, আর অনেক রকমের এই যে স্টিকার কাটিং কিছু আমার কাছে পড়ে আছে। এই ধরনের স্টিকার করি গেঞ্জির জন্য, গেঞ্জিতে এই ধরনের স্টিকার কাটিং করে আমি পেস্ট করি। তো এই একটা মেশিন থেকে আমি সমস্ত কাজ করি। তাছাড়া আছে আমার কাছে একটা এপসনের L130, এটাতে আমি মোবাইল স্টিকার প্রিন্টিং, যেটা কাস্টমাইজ করে হয়, সেই সমস্ত প্রিন্ট বা আদার্স প্রিন্ট করি। তারপরে আছে আমার কাছে L805, এটাতে আমি সাবলিমেশন প্রিন্ট করি, যে সমস্ত সাবলিমেশন আইটেম হয় তার প্রিন্ট আউট এটা থেকে করি। তাছাড়া আছে আমার কাছে 16x24 একটা হিট প্রেস মেশিন, একটা মগের জন্য মেশিন আছে, তো এটাতে আমি মগ প্লাস বোতল এটা দিয়েই করি। তো সেগুলোরও ভিডিও দেওয়া আছে। তো মগটাও কীভাবে করতে হয় সেই ভিডিওটা পুরোপুরি নেই, তো আছে ভিডিও দেওয়া। বোতলটাও এই মেশিনে আপনারা কীভাবে করতে পারবেন সেটাও আমি দেখিয়ে দেবো পরের ভিডিওতে। তাছাড়া আছে আমার কাছে এই যে ল্যামিনেশন মেশিন,
যেখানে আছি হিট গার্ড, এটা আমার গাড়ির স্টিকার মারার জন্য কাজে লাগে। ব্যাস, আমার কাছে এই কটাই মেশিন আছে, আমি এই কটা মেশিনই বাকি সব রকমের কাজগুলো করি। তো এর আগে আমার যে চ্যানেলের ভিডিওগুলো ছাড়া আছে, প্রতিটা ভিডিও আমি এখান থেকে দাঁড়িয়ে ভিডিও করি বা এই জায়গাটা থেকে। তাছাড়া আদার্স কিছু কাজও আমি করি, যেমন আমরা হচ্ছে ব্যানার প্রিন্ট, আরও অনেক কিছু করি যেগুলো আমার কাছে নেই এই সময়। তো আমি আলাদা জায়গা থেকে করি। আপনারা একটা লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। এই ধরনের যে সমস্ত জিনিস দেখালাম আমি সব কিছুর উপরে প্রিন্ট করি বা প্রিন্ট করে দেখাই যে কীভাবে প্রিন্ট করতে হয়। তো অবশ্যই নিত্য নতুন প্রিন্ট দেখার জন্য আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন।